আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে বলেছিলাম আমি আরেকটা ব্রুডারের ভিডিও নিয়ে আসবো, যেটাতে পাখির বাচ্চা আছে বা পাখির বাচ্চা থাকবে। তো এইটাই সেই ভিডিওটা ভালো করে দেখবেন। এই এই ব্রুডারের মধ্যে আপনি ককাটেল, লাভবার্ড, সানকোনোর, পাইনাপেল কোনোর, লরিক্যাটস এইসব ধরনের পাখি রাখতে পারবেন। ব্রুডার ছাড়া কিন্তু পাখির বাচ্চাকে নর্মালি বাঁচানো সম্ভব না। আর ব্রুডারে রেখে যে 100% পাখির বাচ্চা বাঁচবে তাও ঠিক না। ব্রুডারে রাখার পরে 90% বা 95% পাখির বাচ্চা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। বাকি তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চায় সব পাখিকেই বাঁচাবে, আর আল্লাহ যদি চায় সব পাখিকে মারতে, তাও মেরে দিতে পারবে। এটা কারোর হাত নাই। তো এই ব্রুডারটা হলো ফুল অটোমেটিক, মানে যতটুকু টেম্পারেচার আমি দিয়ে রাখছি ওই টেম্পারেচার অনুযায়ী এটা হিট করবে, মানে গরম করবে। যখন অতিরিক্ত টেম্পারেচার হবে অটোমেটিক অফ হয়ে যাবে। আবার যখন টেম্পারেচার লো হয়ে যাবে, একটা আমি লিমিট দিয়ে রেখেছি, ওই লিমিটের নিচে যখন যাবে অটোমেটিক ব্রুডারটা আবার চালু হয়ে যাবে। ফুল অটোমেটিক ব্রুডারটা ভালো করে দেখে নেবেন, মানে ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ব্রুডারটা কী হিসাবে বানিয়েছে। এটা আমার হোমমেড ব্রুডার। যদি আপনাদের কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন মিরপুর, ঢাকা মিরপুর 13। আমি কিন্তু কোনোভাবে ডেলিভারি দিই না। যদি আপনাদের কারো লাগে তাহলে এসে নিয়ে যেতে হবে। আর আমার ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই ব্রুডারের ফাংশনটা কী, কত ডিগ্রিতে চলে, কত ডিগ্রিতে অফ হয়। এটা কিন্তু সব পাখির জন্য সেম না টেম্পারেচার। যদি আপনার থেকে নেন তাহলে আমি বলে দিব কোন পাখির কোন বয়সে কতটুকু টেম্পারেচারে রাখতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।